এই নদী ভাঙার পরে আপনাদের বাড়িঘর মোট কয় ভাঙা দিছে? আমরা 6 ভাঙা দিয়ে এখানে যে এখন কি অবস্থা আপনাদের সংসার চলে? আমাগো সংসার অনেক অভাবে চলে। একটা মেয়ে ডাঙ্গর হয়েছে, 2টা মেয়ে বিয়ে দিছি, একটা মেয়ে ডাঙ্গর হয়েছে, টাকার জন্য বিয়ে শাদি দিতে পারি না, পড়ালেখা করাইতে পারি না, দুরাবস্থায় চলতে আছি, দুরাবস্থায় থাকতে আছি। জায়গা জমিন অত সম্ভব নাই, পরের জমিনে তাই ওর কাজ তাই কোনো আমার কোনো আল্লাহর রাস্তা কোনো রিলিফ টাকা পয়সা কোনো কিছু আসে, কোনো কিছু পাই না, দেয় না। আমরা পানির ভিতরে কত পানি খাইতাম কি, আমরা কি জানি কে বসবাস করছি, পানির ভিতরে ডুববাতাম কি, মরিয়া পর দিছি, মানুষের চেঁচে উঠেছে আমার। এরপরে একজনে এই জায়গা কান দেওয়ানে এই ইস্তাম দিছি, এই ইস্তামের পরে কোনো কিছু আমরা পাইতে আসছি না। নদী ভাঙ্গা এলাকা সব অভাবে চলে, বুঝছেন। এই আর এই যে বলক যদি না দিত তো বেরিগুড়িতে ব্যাক লয়ে যেত, আমরা তো পানির তলে থাকতাম, ডুবে মরতাম। বেরিতে একটু ইসলাম পাইছি আর কি, সুবিধা রয়েছি। এইভাবে আমরা দিন কিনতেন না, চাল কিনতেন না, ডাল কিনতেন না, ছেলে মেয়ে লই সংসারে অভাবে কাটাই, কষ্ট কালাসে চালাই চলি। এইভাবে আমরা দিন কাটাইতে আসি না। আমার দিকে তো সরকারে কোনো পদে কি কেন নে না, ইসলাম নে না, যাও আইয়ে লেম্বাসের মানে খাইয়া লায়, ওই মাতাব্বররা নেয়, গরিব গুণাগর দিকে লক্ষ্য নেয় না। এইভাবে চলে আমাকে দিন। আর কি করবো। আমার নাম বিবি আসুরা খাতুন। আপনার ছেলে মেয়ে কয়জন? আমার 3 ছেলে 3 মেয়ে। 3 ছেলে 3 মেয়ে। আপনার নাম কি? লাইজু। লাইজু। আপনার সংসার চলে কি? আপনার ছেলে মেয়ে কয়জন আছে? আমার আল্লাহতে দুগা মেয়ে গেছে। 2 ছেলে 1 মেয়ে। 2 মেয়ে। 2 মেয়ে। আপনার সংসার চলে কিভাবে? এই আমাকে একই অবস্থা, বুঝি আগে আমার নানি শাশুড়ি একই অবস্থা। আপনাদের নদী কয় ভাঙা দিছে? এই অগস্ট এক লগে ভাঙ্গা দিছে। তো ভাঙা দিয়ে আপনার নদীর কাছে কেন? কি নদীর কাছে থাকলে কি আপনার মাছ টাছ ধরেন, এই জন্য এটা দিয়ে চলে? যে আনতালে খাই না, আনতালে নেই। এখন নদীতে মাছ পড়ে না? যে নন কম পড়ে। নদীতে মাছ কম পড়ে। বর্ষা সিজনে তো মাছ বেশি পড়ার কথা। যে নন পড়ে না। যে ফরেন নৌকা ভাই মাছ হইব কি, বাগে যুগে যা 100 টাকা 50 টাকা পায়, একই সংসার নিবি। পোলানের পিছে এই যে কিভাবে করে দিছি, চালের কেজি 50 টাকা করে, 1 কেজি যদি কিনি আমাকে তাহলে 5 পেটে হয় নাই। পোলাইন 3 গা, আমরা 2 গা জামাইব তো করতো নেই, আল্লাহ না খাওয়াই না ঘরে হয় নাই। যে অনেক আনতালে খাই না, আনতালে নাই, এই অবস্থা চলি। এই অবস্থা জীবন চলে। যে আপনার স্বামী কি করেন? এই চান্দি মানুষের চান্দি পাইছে। শান্তি পায়। যে কালকে 100 টাকা পাইছে, 100 টাকা পাই কিছু আনতে পারে না ঘরে। বাজার কিনবো, বাজার কিনবো না, ফুলাইনের সংসার কিনবো না, ফুলাইনের ছেলে মেয়ের পোশাক দিতে পারে না, পোশাক দিন না, তেল সাবান দিন, কিছু তো করতে পারি না। কানতে থাকে পেটের। তো এভাবে তো সংসার চলি। অন পারি না তো কাজ করতে যদি কেমন তো কাজও যাইতাম, কাজ করি ভাত খাইতাম, কি করতাম। এ ছাড়া তার পথ নাই। না আচ্ছা। তাহলে আপনাদের জীবন এখন খুব কষ্টে কাটে। কষ্টে তো কাটাই, কত কষ্টে কাটাই, দুঃখে সুখে কাটাই, কিনে না কাটাই, চেহারা দেখলে তো পাওয়া যায়। সান ঘর তুয়ার আমাকে ভাঙ্গা শুরু হয়ে যায়। তাহলে আপনারা কি চান? আপনাদের এখানে তো প্রতিনিধি এসে আমাদের এমপি সাহেব মুকুল সাহেব, কি চাই ভাই? তো মোটামুটি আপনাদের অনুদান দেওয়া এরকম আপনারা করেন, আশাবাদ করেন? ফাঁসাদ গরম যদি এম বিষয় আঙ্গুর দিকে লক্ষ্য নেয় তাহলে নিতে পারে, আর যদি লক্ষ্য না নেয় তো করার তো আমাকে গরিবের কিচ্ছু নেই। এমপি সাহেব তো আপনাদের পানি থেকে রাস্তা করছে, বলুক দিছে, সবকিছু তো আমাদের একটু ইসলাম দিছে। হ্যাঁ যদি ইসলাম না দিতে তাহলে তো আমরা আরো পানির তলে ডুববে মতো হইতো। তার তো বদনামি কই না, এটা দিয়ে তো হ্যাঁ খুব সুখে রাখছে। আর কেয়ারও নিছে, নিলে খোঁজ খবর ও নিছে অন খোঁজ খবর নিলে লাগবে। আর মানলাম ওর কাছে আই ভরে জিনিসটা আইলে হে গো কিজন কসমে হে গো ইষ্ট কুটুমের দেয়, আমাকে তো দেয় না। যে আমরা খাইয়া আছি না না খাই আছি, মরিয়া আছি না না বাচ্চা আছি, এটা লক্ষ্য তো কেউ নেয় না। চেয়ারম্যানরা লেম্বররা নেয় না, এটা তো না। এটা যদি নিত তাহলে আমরা ওই যে চাল ভাত ডাল সব দিছে, রিলিফ কেড়ে ছাড়ছে, এরা টাকা পয়সাও দিছে। আমরা তো 10টা টাকাও পাই না, 1 পা চাইলেও হয় না, 1 পা চাইলেও হয় না। কাগজ জন্য দেয় এমপি সাহেব, কাগজ জন্য দেয়, গরিবের জন্য দেয় না। তো গরিব কেন ভাতে মরে, গরিব কেন কি জানি কে ইয়া করছে, ইসলাম নাই। এটা তো এমপি সাহেব খোঁজ খবরটা নিল না। এটা নেয় কারা? লেম্বররা, চেয়ারম্যানে। তো চেয়ারম্যানে নিলে চেয়ারম্যানের ইষ্ট কুটুম আছে, হেরা খাই বাসে, মানে আত্মীয় স্বজন। লেম্বররা আমরা মরিয়া আছি না, ঘরের মধ্যে পড়িয়া বিষ খেয়ে মরছি না, গলায় ফাঁসি দিয়ে মরছি, এটা তো লক্ষ্য নিল না। না খাইয়া মরছি, হেও তো নিল না। চেয়ারম্যানে লেম্বরগ ইষ্ট কুটুম জিয়া না আছে, হেরা চাই হেরা দেয়, হেরা ঘরের চাইলে বা তখন আর আমরা 50 টাকা করে চালের বাজার কিনিকে, 60 টাকা করে চালের বাজার কিনিকে। তো 60 টাকা কামাই করতে হলে 100 চাল কিনি আমি ভাত খামো, না কামাই করতে তাহলে কইতে খাম, তাহলে তো আমি না খাইয়ে মরতে আছি।
তো এটা এমপি সাহেব খোঁজটা নিতে পারে না এমপি সাহেবের কাছে দাবিটা যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের নদী থেকে তো নদী ভাঙন থেকে বাঁচাইছে, যে এটা বাঁচাইছে। এখন আপনাদের একটু যদি ত্রাণ বা সহযোগিতা করে তাহলে তো আপনারা তাহলে এমপি সাহেব যদি দিকে আমরা তো লক্ষ্য করি, নেয় তো আমরা সহযোগিতা করে সহযোগিতা তাহলে তো আমরা সব কিছু কি একটু আসান পাই দো করতাম আঙুর রুদ আসান পাইলে তো ফেটে আসান পাইলে তো রুদ করতো অনেকটা লক্ষ্য নিত কন থ্যাংক ইউ।